মজুমদার কায়োপ্র্যাকটিক আমরা আমাদের প্রত্যেকটা রোগীকে যারা কোমর ব্যথা, পিঠ ব্যথা, ঘাড় ব্যথা, মেরুদণ্ড ব্যথা, হিপ জয়েন্ট ব্যথা নিয়ে আসে, প্রত্যেককে আমরা ঠিক এভাবে ব্যায়াম করে পরীক্ষা করে দেখি। কারণ এর কারণ হলো অনেকেই আমরা শুনতে পাই অনেক জায়গায় চিকিৎসা করার পর তারা বাড়িতে যেয়ে কাজ করতে পারে না, বিদেশে যেয়ে কাজ করতে পারে না, এই করতে পারে না, ওই করতে পারে না। সুতরাং আমাদের এখানে প্রত্যেকের জন্য সকল ব্যায়াম, সকল কাজ নির্ধারিত আছে। এখন আপনার কাছে কিরকম লাগে বলেন তো? আজকে আমরা প্রথম চিকিৎসা দিলাম, কিছু বলতে কতটুকু ভালো লাগে? 100 মধ্যে কত? 100 মধ্যে 40 উপরে। আচ্ছা দেখি, থ্যাংক ইউ। বডি আপনি 20 কিলো আমরা মাইনা নিব, কারণ এটা রোগ আপনার, রোগ আমার নয়। এখন আগে তো এই জায়গাতে ব্যথা হতো না। হ্যাঁ, এখন এগুলো নাই, এখন শুধু কোমরে একটু আছে, এইটাও এটা। আর এই যে এই রোগটা আছে না, এই রোগটা দেখবো, এই রোগটা এখন আমরা দেখি নাই। আপনাকে যে কাজগুলো করতে নিচে বসেন, বসেন সোজা সোজা একদম বাথরুমে যেভাবে বসে, বডি সোজা করেন, বডি সোজা করুন, বডি আর সোজা সোজা বলেন, উঠেন, হ্যাঁ বলেন। হ্যাঁ, এই বসা তো আপনি কতদিন পরে বসতেন? অনেক কতদিন? দিনটা বলেন না, দিনটা বললে তো মানুষ শুনবে তো। অনেক দিন হয়ে গেছে। কত 2 বছর? এরকম 2 বছর বা 1.5 বছর পর্যন্ত উনি এইভাবে বসতে পারেন না। আজকে আমরা প্রথমেই ওনাকে এইভাবে বসতে দিয়েছি। হ্যাঁ বলেন, এবার 50 বার বসে বলেন। আচ্ছা ঠিক আছে, কথা হবে।